কাজে আসেনি নওগাঁয় ৮০ কোটি টাকা খরচ করে দেয়া শহর রক্ষা বাঁধ। শহরের ভেতর দিয়ে প্রবাহিত ছোট যমুনা নদীর পানি গত রোববার বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ার সাথে সাথে ড্রেন দিয়ে পানি ঢুকে পড়ে শহরে। শহরের প্রধান সড়ক, জেলা প্রশাসকের বাসভবন, ব্যবসা, শিক্ষা প্রতিষ্ঠান, বাসাবাড়ি সবই পানিতে থই থই করছে। শহরবাসীর অভিযোগ, ফ্লাড ওয়ালের ত্রুটিপূর্ণ নির্মাণের কারণেই শহর প্লাবিত হয়েছে। এদিকে একের পর এক বাঁধ ভেঙে জেলার 11টির মধ্যে 10টি উপজেলার 505টি গ্রাম প্লাবিত হয়েছে। এসব এলাকার মানুষ গবাদি পশুসহ শেষ সম্বলটুকু নিয়ে আশ্রয় নিয়েছে উঁচু স্থান, সড়ক ও বাঁধে। তবে খাদ্য ও বিশুদ্ধ পানির সংকটে মানবেতর দিন কাটাতে হচ্ছে তাদের। কোনো কোনো এলাকায় এখন পর্যন্ত সরকারি ত্রাণ পৌঁছেনি বলে অভিযোগ করেছে বানবাসী মানুষ। তবে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে পর্যাপ্ত ত্রাণ মজুদ রয়েছে। এরই মধ্যে নগদ 10 লক্ষ টাকা ও 453 মেট্রিক টন চাল বিতরণ করা হয়েছে। বর্তমানে নওগাঁ জেলায় সবকটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ছোট যমুনার পানি বিপদসীমার 78 সেন্টিমিটার ও আত্রাই নদীর পানি 180 সেন্টিমিটারের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নওগাঁ জেলার প্রধান সড়ক এটি। পুরা শহর এখন তলিয়ে আছে ভয়াল বন্যায়। গত 200 বছরের ইতিহাসে নওগাঁবাসী এ ধরনের বন্যা কখনো চোখে দেখেনি। প্রায় 80 কোটি টাকা ব্যয়ে এই শহর রক্ষার জন্য একটি বাঁধ নির্মাণ করা হলেও কোনো কাজই আসেনি এই বাঁধ শহরবাসীর জন্য। নওগাঁ থেকে সাইদুল ইসলাম, 21 টেলিভিশন।